আল্লাহ না করুক যদি মৃত্যু হয় কোনো কিছু নেই আর। এবার যে নামাজ পড়েন না তো এরাই ये है वाटर प्योरीफाई करने का तरीका दोस्तों, सीख लीजिए आप भी। উপদেশ না, এটা হলো बिना इलेक्ट्रिसिटी के, बिना किसी গাওয়া তোর সাপোর্ট করলাম करंट के। তোর দাড়ি বড় হইছে কাটিও না না দাড়ি তোর দাড়ি বড় হইছে কাটিও না খবরদার কাটলে কিন্তু তোর গলা কাটবো না ভিসা যদি কাজ লাগে চাচা মনে করেন যে আর দাড়ি কাটবে না ভিসার জন্য অপেক্ষা করতেছে, কারণ চাকরি কোন টাকা হয় কোন জায়গায় জেনে জেনেই আসি ভিসা এখানে পরে ও তো তুমি যদি দাড়ি কাটো এবার কথা খুব দুঃখ আছে ভিসা লাগলে পরে কোন লাগবে মানে দাড়ি উড়ে দেওয়ার না তুই দাড়ি কাটো আগে নিয়ে ছিল তার মানে গাওয়া গেল তার কেন আগে কিছু নেই তার ভিডিও কিছু না তারে সেই দাম করে সাথে কোন ভিডিও কল কথা বলতে মানে হিন্দিও করা গেল হিন্দিও করা গেল গুণা তো আমও বুঝতে